দর্শক, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষতিকর দিকের প্রথম শিকার বাংলাদেশের নরিন আফরোজ নামের এক টিকটকার। সোশ্যাল মিডিয়ায় অনেকের এআই নিয়ে আইডিয়া না থাকায় অথবা কেউ স্ব ইচ্ছায় নরিন আফরোজের 9 সেকেন্ডের ফেক একটি ভিডিও লিঙ্ক শেয়ার করছেন। অনেকে এটা নিয়ে মাতামাতি করছেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে যাদের জ্ঞান নেই তারা হয়তো এটা নিয়ে হাসাহাসি করছে, কিন্তু এর শিকার হতে পারেন আপনারা বা আপনার কাছের বোন, মা। মূলত কারো ছবি দ্বারাই তৈরি করা যাচ্ছে ফেক পর্নোগ্রাফি ভিডিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ছবি বুঝে শুনে আপলোড করবেন, না হয় হেনস্থার শিকার হতে পারেন আপনিও। বর্তমানে এআই ওয়েবসাইট দ্বারা শুধুমাত্র একজন ব্যক্তির ছবি হলে সেই ছবি যে কোনো ভিডিও চরিত্রের মুখমণ্ডল পরিবর্তন করে বসানো যাচ্ছে, যা দেখে বোঝার উপায় নেই নকল নাকি আসল। অনেকে এভাবে হ্যারাসমেন্ট অথবা ব্ল্যাকমেইলিংয়ের শিকার হচ্ছেন। দিন দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে মানুষকে সবকিছু হাতের কাছে এনে দিচ্ছে, ঠিক একইভাবে অনেকের জীবন ফেলছে হুমকির মুখে। তাই সোশ্যাল মিডিয়ায় সাবধানতা অবলম্বন করুন। কি আপলোড দেবেন, কি আপলোড দেবেন না, সেটা একান্ত আপনার পার্সোনাল ম্যাটার। তবে সন্দেহজনক কিছু দেখলে আইনের আশ্রয় নিন। এবার ছোট করে আলোচনা করি কিভাবে এআই দিয়ে এভাবে ফেক ছবি, ভিডিও বানানো যায়। মূলত এআই এ ইমেজ টু ইমেজ টুলস দিয়ে একটা ছবি থেকে আর একটা ছবি বা ভিডিও মেক করা যায়। এমনকি ক্লোজ পর্যন্ত রিমুভ করা যায়, যা একেবারে কল্পনার বাইরে। ডিপ নুড নামে একটি অ্যাপ্লিকেশন দিয়ে আগে ফেক ছবি, ভিডিও বানানো যেত, কিন্তু এ নিয়ে অনেক রিপোর্টের পর সেটা ব্যান করে দেওয়া হয়। এখন তার একটি ভার্সন এসেছে, সেটি হচ্ছে ডিপ নুড ভার্সন, যে ভার্সন দিয়ে শুধু ফিমেলদেরই নুড ছবি ও ভিডিও বানানো যায়। তাই দুঃখজনকভাবে এটার ভিকটিম নারীরা। ইভেন পুরুষের ছবি দিলেও সেটি চেঞ্জ হয়ে বডি স্ট্রাকচার সবকিছু ফিমেলদেরই এসে যাচ্ছে। এরকম ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেতে হলে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যদি পাবলিক ফিগার না হন তাহলে সোশ্যাল হ্যান্ডেলে ছবি বা ভিডিও শেয়ার না করাই ভালো। প্রোফাইল লক করে রাখাই ভালো। নিজের কাছের মানুষকে অ্যাড রাখা, অপরিচিত কাউকে অ্যাড না রাখাই ভালো। আর যদি পার্মানেন্টলি আরও সেফ থাকতে চান তাহলে সোশ্যাল হ্যান্ডেলে নিজের কোনো ছবি বা ভিডিও আপলোড না করাই বেটার। নরিন আফরোজের মতো যাতে আপনারাও এরকম প্রতারণার শিকার না হন, তাই সাবধান থাকবেন আগে থেকে। তো দর্শক, সাবধানতা অবলম্বন করুন আর ভিডিওটি শেয়ার করুন।